আরে বন্ধু ঢোল বাজাচ্ছে, কোথায় যাচ্ছিস তোরা? যা পড়তে বস গা। দেখ ভাল লাগে না, চল কাগজটা কেটে নৌকা বানিয়ে বান্টিকে মেসেজটা পাঠিয়ে দি। আরে ওটা কি দেখি তো। আরে এটা তো বন্ধুর মেসেজ। ও এই ব্যাপার, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। চল তাড়াতাড়ি পাতাগুলো কুড়িয়ে বলের ভেতরে ভরে দি, এবার লাঠি মেরে পাঠিয়ে দি। এই তো বান্টি পাঠিয়ে দিয়েছে। চল এবার পাতাগুলোকে পরপর সাজিয়ে এভাবে রোল করে টেপ লাগিয়ে দিলাম। ব্যাস গোলাপ ফুল বানিয়ে ফেলেছি। এবার এগুলোকে একসঙ্গে রেখে ফুলের তোড়া বানিয়ে নি। আরে বাপরে মা আসছে। মা তুমি চলে এসেছো? বাহ মা চলে গেছে। এই ফাঁকে তাড়াতাড়ি নিউজ পেপারের মধ্যে ফুলগুলো রেখে ফুলের তোড়া বানিয়ে নিলাম। চল ওটা ফেলে দি। আরে এটা কিসের শব্দ দেখি তো। চল এবার পালাই। ফুলের তোড়া নিয়ে যাও, ফুলের তোড়া। এই নাও আঙ্কেল আন্টি, ফুলের তোড়া মাত্র 50 টাকা। এই নে 50 টাকা। বাহ বেটা বাহ। আরে বাপরে এটা কি? শয়তান দুজন আবার পালিয়েছে। আরে বাহ সব ফুল বিক্রি হয়ে গেছে, এবার দোকানে যাই। আরে ওই তো দুজন, আজকে তোদেরকে ছাড়বো না। ঠাকুমা ঠাকুমা এই নাও। থ্যাংক ইউ রিম্পা রকি। ঠাকুমা থ্যাংক ইউ বলার দরকার নেই, সবাই একটা লাইক করলেই হবে।